নমস্কার বন্ধুরা আমি সুপ্রিয়া চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে তো চলো বন্ধুরা আমরা রেসিপিটা শুরু করি বন্ধুরা আজ আমি তোমাদের ব্রেড দিয়ে একটা টেস্টি রেসিপি করে দেখাবো এখানে আমি বাটিতে এক বাটি জল নিয়েছি এবার জলের মধ্যে আমি ব্রেডটাকে একটু ভিজিয়ে নিচ্ছি এবং জলটা ঝরিয়ে এটাকে আমি তুলে নিচ্ছি বন্ধুরা দেখো এখানে আমি গাজর আলু বাঁধাকপি আর ধনেপাতা রেখেছি আলু আর গাজরটাকে আমি সেদ্ধ করে মাখিয়ে রেখেছি এরপর আমি ভেজানো ব্রেডটা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এরপর আমি এখানে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম এখানে আছে আদা ধনে জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট সেটা আমি দিয়ে দিলাম এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো চালের গুঁড়োটা দিলে একটু এটা শক্ত হবে খুব ভালো লাগে খেতে তারপর সমস্ত উপকরণগুলিকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি তোমাদের যদি এখানে নরম বলে মনে হয় তাহলে একটু বেসন বা ময়দা দিয়ে দিতে পারো এরপরে আমি হাতে একটু তেল দিয়ে দিলাম যাতে এটা আমার হাতে না লেগে যায় এরপর আমি লম্বা করে এটাকে তৈরি করে নিচ্ছি তোমরা তোমাদের মতো সেভ করে নিতে পারো তোমাদের যে শেপটা পছন্দ হয় সেই শেপটাই তোমরা তৈরি করে নেবে আমি প্রত্যেকটা এইভাবে তৈরি করে নিচ্ছি এরপর আমি ময়দাতে এটাকে কোট করে নিচ্ছি তো বন্ধুরা তোমরাও কিন্তু এইভাবে এটা তৈরি করে নেবে দেখো ঘরে যে সমস্ত উপকরণ আমাদের থাকে সেটা দিয়েই কিন্তু আমরা এগুলোকে তৈরি করে নিতে পারি তো বন্ধুরা আমার সব কটা রেডি হয়ে গেছে আমি এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম তেলটা গরম হয়ে গেছে আমি এগুলিকে ভেজে নিচ্ছি তো বন্ধুরা এই সময় কিন্তু একটু কম আছে এগুলিকে একটু লাল করে ভেজে নিতে হবে তো আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আমার এই ছোট পরিবারে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো যারা এখন আমার পরিবারটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য তো বন্ধুরা এগুলিকে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি তোমরা তো দেখতেই পারছো যে কীরকম এটা হবে এটা রেডি হয়ে গেছে আমি এগুলিকে নামিয়ে নিচ্ছি তো বন্ধুরা আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই বলো আর এটা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না তোমরা ভালো থেকো